three sets of ensembles, like a micro canonical ensemble, canonical ensemble, grand canonical ensemble. Then we have partition function, etc. So it's a standard thing. To make any development, if you want to find out the partition function, you need to know the Hamiltonian. Unfortunately, in most of the cases of non-equilibrium phenomena, you cannot write a Hamiltonian. So this is one of the reasons why the standard formalism cannot be used. But that, on the other hand, non-equilibrium phenomena covers a wide range of seemingly unrelated disparate systems. মানে কোনো connection নাই একটা সাথে আরেকটা, কিন্তু they behave in a similar way. সেরকম নানান phenomena which are not connected by any sense, by any means, still they behave in a similar fashion. And there are so many disparate and seemingly unrelated systems which belong to non-equilibrium statistical mechanics. It is worthwhile to keep trying to try to understand. And as I said, that it is hard due to the absence of standard framework. The good news is that stochastic process can cover, can address a wide range of stochastic non-equilibrium statistical phenomena. Right? তাহলে এই জন্য ওই স্টকাস্টিক প্রসেস কে আমাদের জানতে বুঝতে হবে, বিকজ দ্যাট শোড আস এ রে অফ হোপ টু বি এবল টু ট্যাকল মেনি নন ইকুইলিব্রিয়াম ফেনোমেনা। তাই এই জন্য ওই স্টকাস্টিক প্রসেসটা, মোস্ট অফ দ্য কেসেস এই স্টকাস্টিক প্রসেস গুলা ইজ এ এভলিউশন প্রবলেম, time evolving problem. In other words, the phenomena in most cases can be described by a rate equation, del by del t, or the major variable, major quantity of interest evolves with time. So often it can be formulated as a master equation, which you also learn in this equation. So in this chapter, master equation, we shall try to develop a master equation, which is actually basically a rate equation, where you will have a loss term and a gain term. So as a master equation actually consists of a loss and gain term, like a birth and date system, and where continuously new members are born and old ones, or at any other time, things can also die. So birth and death is a kind of master equation, a prototypical phenomenon. So what is master for the stochastic process? এটাই হলো আজকের ক্লাসের মুদ্দা কথা, এটাকে আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করব। আমি আশা করি এট দ্য এন্ড অফ দ্য ক্লাস ইউ উইল অল হ্যাভ উইল বি এবল টু লিভ মাই ক্লাস উইথ এ ক্লিয়ার আইডিয়া হোয়াট স্টকাস্টিক প্রসেস ইজ। এটাকে আমরা স্লাইড করব টু আন্ডারস্ট্যান্ড, টু হেল্প আস আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ স্টকাস্টিক প্রসেস। যে কোনো জিনিসকে জানতে বুঝতে হলে এটাকে সার্জারি করতে হয়, এটাকে স্লাইস করতে হয়। তাহলে আমরা যদি এটাকে স্লাইস করি, তাহলে এটা প্রথম ইনগ্রেডিয়েন্ট টু আন্ডারস্ট্যান্ড, এটা হলো র্যান্ডম ভ্যারিয়েবল, তাকে বলে
আমি শেয়ার করতে হবে তাই One second, please. Okay, are you still with me? We have to talk, right? So, sir, we are here. Good. Excellent. So keep talking. Sometimes somebody let me know that you are still there. And interaction is something that is good because physically we can see each other, at least we can hear each other. So, as I said, so in order to be able to understand stochastic process, we have to understand what is random variable or stochastic variable. So stochastic process and stochastic variable is also known as random variable. So random or stochastic variable one thing, and stochastic process is another thing. So first, I will explain what is random or stochastic variable. A random or stochastic variable is defined. Let me share so that we can now. I want to share things. Can you see the screen? Yes, sir. Yes, sir. Stochastic or random variable S is defined by number one, a set of values, say for example, x1, x2, xn, and number two hello. Corresponding
babu. Stochastic or random variable যাকে আমি এখন x বলতেছি, x can assume a set of values which can be x1, x2, x3, up to xn. And correspond, so if we know the values it can take and the probabilities with which each of these values can take, then the corresponding stochastic or variable is called random or stochastic variable. Summarily, a variable is called random or stochastic variable if the values it assumes and the frequency with which it assumes are known. Kintu kono ekta particular case e kono ekta particular event e kon kon value ta ashbe seta amra jani na, tokhon etake amra boli stochastic or random variable. তার মানে কি এই যে x1 x2 x3 এগুলোকে আমরা বলি rank or set of state. তার মানে আমরা স্টেট জানি and the corresponding probability অর্থাৎ t x1 কত, t x2 কত, pxn কত, এইগুলো আমরা জানি। তার মানে দেখো, a variable x is called stochastic or random variable if the value it assumes and the frequencies মানে probability with which those values occur or take place is known, then that corresponding variable is called random or stochastic variable. আমি তুমি কি random বললে বলা মানে এই না দুনিয়া যা কিছু আছে it can assume any value. কি কি value it can assume সেগুলো আমরা জানি, কোন probability তে তারা এই value গুলো নিতে পারে সেটাও যদি আমরা জানি, তাহলে ওই ভ্যারিয়েবলটাকে বলি আমরা র্যান্ডম ভ্যারিয়েবল। তার মানে র্যান্ডম ভ্যারিয়েবল জাস্ট নট এনিথিং দ্যাট ইজ, তার মানে কোনো একটা গিভেন ইভেন্টে অর এক্সপেরিমেন্টে x1 x2 x3 আপ টু xn এর মধ্যে কোন ভ্যালুটা আসবে সেটা ইজ এ মিলিয়ন ডলার কোয়েশ্চেন। ইউ ডোন্ট নো, উই ক্যান নট নো ফর, উই ক্যান অনলি নো দ্য প্রবাবিলিটি উইথ হুইচ xn ক্যান অ্যাসিউম or xi can assume, or x1 can take. Eta jani, kintu ekta particular event e actually kon value ta ashbe seta amra jodi na jani tokhon system ta etake variable ta ke bola hoy random variable. Ei kotha ta bhalo kore bujhte hobe. Tahole ekta udaharon dei, dhoro dice, ekta dice ke jodi amra throw kori, যে উপরের সারফেসে যে নাম্বারটা আসে সেটাকে কল্পনা করতে পারো x1 x2 আপু 50 তে যাইছে সেই 6টা স্যার, আচ্ছা তাহলে x1 x2 আপু x6, তাহলে আমরা জানি x1 হতে পারে কত, x হতে পারে এই যে নাম্বার গুলো সে নিতে পারে, তার মানে আমরা জানি কি কি হবে, আমরা তো বলতে পারি না 10 আসবে, কি কি ভ্যালু হইতে পারে উই নো দ্যাট এন্ড দ্য প্রবাবিলিটি উইথ হুইচ দে অ্যাসিউম ইচ অফ দেম ইন দিস কেস ইন দিস পার্টিকুলার কেস, এটা যদি অনেস্ট ডাইস হয় ফেয়ার ডাইস হয়
তাহলে প্রত্যেকটার সম্ভাবনা হলো 1/3, রাইট? And their sum probability pi is equal to 1. It's a normalized probability. The values it can assume and the frequency or the probability with which they assume is known. Kintu at a particular event, another dice throw exactly koto value hobe amra deterministic way to assert. With 100% certainty diye amra bolte pari na. Ei jokhon bolte pari na, ei na parar take amra boli, and that's why we regard the variable x, ei je variable x take as belong to ei value gula assume korte pare, ei eitake bola hoy stochastic or random variable. Now you tell me, is that clear to everybody what is random variable? Yes, sir. Yes, sir. Yes, yes, sir. I want to say money here from everybody, each and everybody. Unmute and tell me yes. Yes, sir. Yes, sir. Bravo, bravo, bravo. Super. Tale. If everything is clear, then I can erase this and then I go on to the next thing to explain. Okay, so I have 48. Person who is attending my class today. Not bad. It's affecting even more. But so now, once a stochastic or random variable is defined, infinitely many other stochastic variables can be derived from it. Yes, sir. One stochastic variable is defined, then infinitely many other stochastic variables can be derived out of it. So if my x is a random or stochastic variable, for instance, all the y equal to f x obtained by some mapping. If we, so all the quantity obtained from x by some mapping, which always indicates some definition, conceptual definition or processing procedure to obtain y out of x. So x can be position, y can be velocity, you can obtain from x or any other thing. So they say whatever the physical quantity that you are interested in, if that depends on a random variable, then that itself is a random variable. Is it clear? ভ্যারিয়েবল একটা মানে আমি যখন র্যান্ডম ভ্যারিয়েবল বলবো আমার ফিজিক্স একটা স্পেসিফিক ডেফিনেশন আছে, ইটস এ ওয়েল ডিফাইন্ড ক্লিয়ার কাট। কিন্তু ভ্যারিয়েবল বললে এটা একটা জাস্ট একটা সাথে আরেকটা চেঞ্জ হয়, যে আমি ফোর্স মাপতেছি বা অ্যাক্সেলারেশন মাপতেছি, ইট ডিপেন্ডস অন ফোর্স, এটা একটা ভ্যারিয়েবল। It depends on the mass of the object. It acts a variable. If I need a random variable or stochastic variable, it means only one thing which I have just defined. It has no ambiguity. Is it clear?
এখনো এই কোর্সের বাইরে যারা আছে তারা যে কোনো সময় একটা একটা বলতে পারে, একটা একটা ভ্যারিয়েবল এটা বলতে পারে যে, কিন্তু কি কি ভ্যালু নিতে পারে সেটা আমরা জানি না, কোন ফ্রিকোয়েন্সি নিতে পারে সেটা আমরা জানি না, তখনও তো এটা একটা ভ্যারিয়েবল, কিন্তু আমরা ওয়েল ডিফাইন্ড না। আমরা আমি যখন আমার এই কোর্সের জন্য আমি যখন র্যান্ডম ভ্যারিয়েবল বলবো এটা ডেফিনেশন আমি একদম ওয়েল ডিফাইন করে দেবো, এটাই হলো তার সংজ্ঞা, এর বাইরে কোনো কিছু নাই। স্যার কোন একটা ভেরিয়েবলের অল পসিবল ভ্যালুর প্রোবাবিলিটি ডিস্ট্রিবিউশন জানা মানেই তো এটা র্যান্ডম ভেরিয়েবল হয়ে যাওয়া, রাইট? মানে মানে ডিস্টিংশন বিটুইন ভেরিয়েবল এন্ড র্যান্ডম ভেরিয়েবল ইজ জাস্ট দ্য প্রোবাবিলিটি ডিস্ট্রিবিউশন অফ অল ইটস ভ্যালুস অ্যাসোসিয়েটেড টু এ পার্টিকুলার ইভেন্ট। এক্স্যাক্টলি, মানে exactly the way I mean, you are right, that is the way how I defined it. He was saying je ki values gula hoye pare ebong with what probabilities those values can appear seta jodi jani tahole take ami stochastic or random variable bolbo ebong amar ei course ei bhabe define korlam. আর এমনে আমি একজন এক্সপেরিমেন্টালিস্ট, আমি দেখলাম আমার অ্যাক্সেলারেশন মাপতে গেলে অ্যাক্সেলারেশন ইজ ফাংশন অফ ফোর্স, ওইটা একটা ভেরিয়েবল, রাইট? কিন্তু আমি ওই ভেরিয়েবল ভেরিয়েবলের মধ্যে যেতে চাই না, আমার এখন আপাতত আমার সংজ্ঞা হলো আমরা এই র্যান্ডম ভেরিয়েবলকে আমি যেভাবে ডিফাইন করছি সেটাই। So once a stochastic or random variable, once it is defined, we can derive infinitely many other stochastic or random variables, say y, by some mapping, which always indicates a processing procedure, like a conceptual definition. মানে একটা ইন্ডিকেট করে একটা প্রিসাইস ডেফিনেশন, তার মাধ্যমে এক থেকে আমরা অন্যান্য র্যান্ডম অর স্টোকাস্টিক ভেরিয়েবল ক্যান বি ফাইন্ড। ইজ ইট ক্লিয়ার? এই যে নোবডি ইজ টকিং, হাউ ক্যান আই মেক প্রোগ্রেস ইফ ইউ আর নট টকিং টু মি? ইয়েস স্যার, ইটস ক্লিয়ার স্যার। সো ইয়েস স্যার, এক্সিলেন্ট, ব্রাভো, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, এবার বলতেছি আমি এই সেট অফ ভ্যারিয়েবল গুলা, মানে সেট অফ স্টেট যে আমরা মে অলসো ডিপেন্ড অন টাইম, অর্থাৎ আই ক্যান হ্যাভ এ সিস্টেম হোয়ার ফর এ গিভেন টাইম টি আই মে হ্যাভ a different set of states. অর্থাৎ আমার random variableটা is now evolves with time, অর্থাৎ আমার এদিকে যদি আমার সময় হয় time axis, at a given time কি আমার মনে করো এখানে কি কি value it can assume এবং তার প্রবাবিলিটি আমি জানি, আবার এখানে আরেকটা টাইমে আমি আরেকটা স্ন্যাপশট যদি নেই, এখানে যে র্যান্ডম ভ্যারিয়েবল গুলা নিতে পারে, কি কি ভ্যালুস গুলা নিতে পারে এবং কি কি প্রবাবিলিটি হতে পারে, এইটা আর এটা ভিন্ন হতে পারে, তাহলে আমার সেট অফ র্যান্ডম ভ্যারিয়েবল ক্যান ইভলভ উইথ টাইম। In that case, I can define it like that. F is a function of x and time t. Second variable
must always be a time when you have a set of variables which evolves with time, that means the corresponding phenomena evolve probabilistically with time, such that set of states are different at different times, such that at a given time, the variable is called a stochastic variable. But across the whole spectrum of time, the phenomena that it describes is called stochastic process. Is it clear? Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Aro clear korchi ami ekhoni. এখনই আরো ক্লিয়ার করব কারণ এইটা মাইটি ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ স্টকাস্টিক প্রসেস এখানে কোনো অ্যাম্বিগুইটি রাখা যাবে না স্যার নাম্বার অফ পসিবল স্টেটস কি স্যার কোনো লিমিটেশন আছে যে এত সংখ্যক হতে পারে না দ্যাট ইজ নো ইনফাইনাইট It depends on the phenomena, it depends on the specific problem, but from the theoretical point of view, there is no limitation. Hello, sir. Infinite chunk of possible state, hello, sir. Probabilities are zero. Infinite is an undefined quantity. Infinite means large. See a large number. How many make the large that is undefined? It took freedom to manage. মানে এমন আমি বলবো না যে এক লক্ষ হলে এটা হবে না বা এক মিলিয়ন হলে এটা হবে না এরকম নাই দ্যাট ইজ নো রেস্ট্রিকশন অন দ্যাট ইটস আনকাউন্টেবল নাম্বার অফ ভ্যারিয়েবলস ইট ক্যান টেক ওকে মানে এটা তোমার একটা থিওরিটিক্যাল একটা মানে পয়েন্ট অফ ভিউ থেকে বলতে হবে যে এটা কারণ যখনই তুমি কোনো কিছুকে রেস্ট্রিকটিভ করে দাও তখনই তোমার প্রবলেমটা বিকাম মোর কম্বারসাম কমপ্লিকেটেড ইট ইজ নট অ্যাপ্লিকেবল টু অল দ্য ফেনোমেনা দ্যাট ইউ ওয়ান্ট টু স্টাডি সো টু কিপ ইউর ফেনোমেনা আইডিয়া সফট ফ্লেক্সিবল আমি এই তো কোনো রেস্ট্রিকশন এখানে ইম্পোজ করতে চাই না বা করা যায় না ক্লিয়ার ইয়েস স্যার গুড হ্যাঁ যখনই মনের মধ্যে কোনো প্রশ্ন জাগবে স্ট্রেইট অ্যাওয়ে ইউ মাস্ট আস্ক মি ক্লিয়ারলি ডাউট আর সব প্রশ্ন আমি যে জানবো আর আমি যদি বলি না আমি তা জানি না তাহলে মানে তার তো কিছু জানে না মানে এরকম মনে করার দুনিয়ার কেউ সব কিছু জানে না তবে প্রশ্ন করবা ইটস ওপেন অ্যান্ড উই ক্যান ডিসকাস উই ক্যান অলওয়েজ ফাইন্ড অ্যান আনসার কিন্তু এই যে 1 2 3 4 5 6 আমি যদি ডাইসের কথা চিন্তা করি মানে সেখানে যদি আমি মানে টাইমটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে তো স্যার মানে মানে ইভেন্ট ডিফারেন্ট ইভেন্ট হচ্ছে হ্যাঁ ডিফারেন্ট ইভেন্ট হচ্ছে মানে ডিফারেন্ট ইভেন্টগুলোকে যদি একটা ইউ আর কুকিং এ সিস্টেম ফর হুইচ দ্য সিস্টেম ইজ চেঞ্জিং উইথ টাইম It's such a system that can emanate, it is called driven system, either if you are cooking, raising the temperature or doing something. Tahole, tomar je number of random variables, number of values it can assume, it may vary or it may not vary. So whatever, ami ekhon arto ami ekto agai tar pore hoyto tomar proshno gulo aro Let us, what is not random variable
sorry, what is not stochastic process, সেটা যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে ইট হেল্পস টু আন্ডারস্ট্যান্ড ইভেন মেবি I'm just assuming it will help you to understand what is stochastic process. You must be able to differentiate between the two. Tale mone koro why ekta variable jeta you are interested to know. This why can be position, can be velocity, whatever. So you are, for example, interested to find the variable called y. If this y is a deterministic, if the corresponding phenomena that you are studying is a deterministic problem, that means it obeys some dynamical laws like second law, Newton's second law, dynamical laws. তাহলে কি হয়? মনে করো তোমার কোনো একটা তোমার ইনিশিয়াল পজিশন ইজ গিভেন ওয়াই নট একটা ফিক্সড ভ্যালু অফ ফোর্স তুমি এখানে থেকে একটা অবজেক্ট ছেড়ে দিলা একটা নির্দিষ্ট দিকে তুমি ফোর্স একটা ভেক্টর কোয়ান্টিটি একটা নির্দিষ্ট দিকে তুমি এই বলটা অ্যাপ্লাই করলে তাহলে অবজেক্টটা তো একটা দিকে যাবে অথবা এখানে যদি গ্র্যাভিটি থাকে একটা দিকে যাবে ফর এক্সাম্পল এরকম তাহলে এটা একটা ট্রাজেক্টরি হলো ইট ওবেজ এ ডাইনামিক্যাল লজ দ্যাটস ওয়াই এট ইচ টাইম এটাও ইজ এ ফাংশন অফ টাইম তাহলে প্রতিটা সময়ে তার ভ্যালু কি হবে তুমি যতবার এক্সপেরিমেন্টটা করো as long as you apply the same force on the same object in the same environment the for a given time the value of y is fixed it can be an object it can be a trajectory so it can be an orbit it can be a trajectory or whatever amar jodi emon hoy protita samaye মানে ওয়াই ইজ এ ফাংশন অফ টাইম বাট দ্যাট ওয়াই ইজ নট এ র্যান্ডম ভ্যারিয়েবল ফর এনি গিভেন টাইম ইটস ভ্যালু ইজ ফিক্সড তুমি যতবারই ভ্যালু গুলা রিপ্রোডিউসেবল উইথ সাম এরর লেট আস দ্যাট দ্যাট ইজ নো এরর হিয়ার আদারওয়াইজ ইট ইজ নোন কতটা ক্লিয়ার আর যদি এটা একটা স্টকাস র্যান্ডম ভ্যারিয়েবল হয় তাহলে কি হবে তুমি এখান থেকে একটা মনে করো তোমাকে চোখ বেঁধে দেওয়া হলো ফর এক্সাম্পল তোমাকে চোখ বেঁধে দেওয়া হলো আর তুমি শুধু 30 degrees 45 degrees 90 degrees 120, 170, 180 মানে এরকম কোন একটা ফিক্সড এই ডিগ্রিটা তুমি হাঁটতে পারো বলে যাওয়া হলো এবং প্রতি সময়ে তুমি একটা করে স্টেপ দিবা এবার যদি তোমাকে আমি যদি এখানে তোমার ফাইনাল এন্ড হয় আর তোমাকে যদি এখান থেকে ছেড়ে দেওয়া হয় তুমি কোনো একবার তোমার পথটা হতে পারে এরকম আরেকবার যদি ছেড়ে দেওয়া হয় you may go there সবাই কি বুঝতে পারছো কথাগুলা আমি এখনো ডিফাইন করি নাই বললাম আর কি যে তুমি হেঁটে গেলা অথবা তুমি যে কোনো ডিরেকশন তুমি হাঁটতে পারো এভাবে তুমি হেঁটে তোমার তার মানে কি প্রতি সময়ে তোমার ওয়াই ভ্যালুটা কত হবে এখন মনে করো একটা গিভেন টাইমে এমন হতে পারে ধরো এই যে আমার ভ্যালু গুলো আছে একটা ভ্যালু এটা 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 এটা
আমি যেরকম মিলিয়ন্স অফ ওয়াকারকে আমি নিয়ে যাই আর আমি এরকম কিছু পয়েন্ট পাবো, তাহলে ভ্যালুগুলা ওই টাইমে কি কি হইতে পারে এইগুলো হলো তার ভ্যালু। আর আমি যদি দেখি এক লক্ষ বার যাওয়ার কারণে এখানে এইখান দিয়ে ক্রস করছে 50 বার, এখান দিয়ে ক্রস করছে 10 বার, এখান দিয়ে একবারও ক্রস করে নাই, এখান দিয়ে করছে 5 বার, এখান থেকে করছে 80 বার, হতে পারে না? তার মানে কি এখানে তখন আমি বলবো হ্যাঁ 80 বার ক্রস করছে, 80 ডিভাইড আমি মোট যতবার ওয়াক করে গেলাম ততদের ভাগ করি আই ক্যান ফাইন্ড করেসপন্ডিং প্রবাবিলিটি। তার মানে আমি একটা ডেন্স প্রবাবিলিটি ডেন্সিটি এখান থেকে বের করতে পারি এবং ভ্যালু ইট ক্যান অ্যাসিউম সেটাও আমি এখানে, এবং আমি এটা এখানেও করতে পারি, কাজটা এখানেও করতে পারি, এখানেও করতে পারি, এবং দেখব যে এটা ভিন্ন ভিন্ন হচ্ছে। আমি ওয়াকে কথা বলতেছি না, যে কোনো আমি একটা পার্টিকেল শেপ ছেড়ে দিলা সেদিক দিয়ে গেল, বা মনে করো একটা গাছ, তোমরা তো নিশ্চয়ই গাছের নিচে যাওয়ার অনেক সময় হেঁটে যাও, গাছে থাকে পাখি, পাখির পুগুলা তুমি দেখবে কোনো কোনো জায়গায় হাইলি ডেন্স, এরকম দেখছো নাকি কেউ? So you better avoid when you are walking, you better avoid those places because this is, that is the place highly likely birds is there above you and you may be hit by them. কথাটা কি আমার কাছে ক্লিয়ার হলো? তাহলে সকল জায়গায় তোমার মানে গাছের নিচে সমস্ত সার্ফেস আর নট ইকুয়ালি লাইকলি, তাহলে এরকম একটা কোনো একটা পার্টিকুলার টাইমে আমি বলতে পারি এটা আমার গাছের নিচের একটা। এই যে আমার সেট অফ ভ্যারিয়েবল গুলা সময়ের সাথে পরিবর্তিত হচ্ছে, এই প্রসেসটাকে বলা হয়, অর্থাৎ আমি কোন একটা নির্দিষ্ট টাইমের জন্য এটা ভ্যারিয়েবল গুলা হলো র্যান্ডম ভ্যারিয়েবল, কিন্তু অ্যাক্রস দ্য হোল স্পেকট্রাম দ্য ফেনোমেনা দ্যাট ইউর রেজাল্টিং সিস্টেম ডিসক্রাইব ইজ কল্ড, এই হোল পুরো জিনিসটাকে বলা হয় স্টকাস্টিক প্রসেস। আর কোন একটা পার্টিকুলার ইনস্ট্যান্ট অফ টাইম ইট ইজ নট এ স্টকাস্টিক প্রসেস, ইট ইজ এ স্ন্যাপশট স্ক্রিনশট। আমি কি বোঝাতে পারলাম? জি স্যার। জি স্যার। এক্সিলেন্ট। তাহলে এই স্টকাস্টিক প্রসেস এখন আমরা হাউ টু মেক ফার্দার প্রগ্রেস, তাহলে আমরা তাহলে আমরা মনে করি P1 টাইমে আমার র্যান্ডম ভ্যারিয়েবলটা ফর স্টকাস্টিক ভ্যারিয়েবল অ্যাসিউম ভ্যালু সে Y1, P2 টাইমে Y2, এরকম PN টাইমে YN, such that PN is greater than Tn minus 1, is greater than P2, is greater than P1. Is it clear? Mr. Patel, Shabai? Yes, sir. Either juno, I can define a joint probability distribution, or that I can define what is the probability that the stochastic, the variable as assume a value yn at time tn, yn minus 1 at time tn minus 1, therefore y1 at time t1. A joint probability distribution k, it is
simplest case kokhon hobe jodi erokom hoy p 1 n p n p n sorry p y n minus 1 p n minus 1 erokom product akare kokhon likhte pari jodi era prottekta probability are independent of each other এটা জাস্ট একটা ওয়ান ওয়ে অফ সিম্পলিফিকেশন আমরা এইদিকেও যাব না এই সিম্পলিফিকেশনে যাব না আমরা করব কি উই ডিফাইন এ প্রবাবিলিটি ডেন্সিটি ফাংশন আমরা আবার কন্ডিশনাল প্রবাবিলিটিও ডিফাইন করব কিভাবে মনে করো পি কে এন অর্থাৎ y k p k এরকম up to y n plus k n plus k minus 1 এরকম ভাবে up to y k k r hello ঠিক করলাম then y n p n আর এখানে y n minus 1 p n minus 1 এরকম up to y1 p1 অর্থাৎ given that একটা tn minus 1 object random stochastic variable assume the value this at time q1 assume the value of y1 what is the probability at time tn assume the value of yn and at time tn plus k tn plus k হবে k assume the value of yn plus k তাহলে এখানে কতগুলা আছে n plus 1 থেকে k পর্যন্ত এটা এটা আসলে yn tn তাহলে এখানে আছে n সংখ্যক এটাকে বলবো n তাহলে মোট আর্গুমেন্ট সংখ্যা হলো k সংখ্যক আর্গুমেন্ট এখানে আর n সংখ্যক আর্গুমেন্ট এখানে সবাই কি বুঝতে পারছো মানে মুদ্দা কথাটা হলো আই নো দ্যাট অবজেক্ট এট টাইম টি ওয়ান আপ টু এট টাইম টি এন এই সব পজিশন গুলা এই ওয়াই ওয়ান থেকে ওয়াই এন ভ্যারিয়েবল গুলা নিচ্ছে আর টি এন প্লাস ওয়ান টাইমে ওয়াই এন প্লাস ওয়ান আর টি এন প্লাস কে সময়ে ওয়াই এন প্লাস কে যদি নিয়ে থাকে এটাকে বলে এই যে কন্ডিশন গিভেন দ্যাট ইট ওয়াই আর ওইগুলো আমরা জানি What is the probability that at time t n plus 1 object has assumed the value of y n plus 1? T n plus k samaye object has assumed the value y n plus k. Tokhon etake bole amra conditional probability. The simplest conditional probability will of course jodi amra boli p 1 1. Kibhabe y 2 t 2 y1 t1 it will tell me given that at time t1 the variable y assume the value y1 at time t2 what is the probability that at time t2 it assume the value of y2 eta ke bola hoy conditional probability r simplest probability density holo p1 y1 t1 jehetu ektai matro argument এই জন্য আমি এটাকে বলবো আসলে টি ওয়াই ওয়ান টি ওয়ান মানে ওয়াই টি হতে পারে তাহলে আমরা এই প্রবাবিলিটি জানবো এইটা জানবো আর আমরা ডিফাইন করতে পারি জয়েন্ট প্রবাবিলিটি টি ওয়াই টু টি টু ওয়াই ওয়ান টি ওয়ান ইনফ্যাক্ট এই জয়েন্ট প্রবাবিলিটি
and this probability and the conditional probability, they can be connected in the following way. Sir, conditional probability te, I mean, condition gula bujhi nai. কন্ডিশন বুঝা নাই? আচ্ছা বুঝবো, এখনই বুঝবো, অসুবিধা নাই। আমরা তোমরা তো নিশ্চয়ই প্রবাবিলিটি ক্লাস করছো, তোমরা তো জানো যে প্রবাবিলিটি সমান কত বলো স্যার? পি এ ইন্টারসেকশন বি বাই পি এ পি এটা তুমি বলছো এটা নাকি ইউনিয়ন কোনটা বলো স্যার? ইন্টারসেকশন in a similar way, not the same way, in a similar way, eta ke bolte pari amra conditional probability, which is this. Eta ke bolte pari amra eta. Eta ke bolte pari amra joint probability. Tar mane conditional probability PY2 given that it assumes the value Y1 at time T1 equal to probability density y2 t2 y1 t1 divided by probability p y1 t1. এই রিলেশনটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। Is it clear? A definition. This is how I define it, and this is how it is defined. Once it is defined, RTK property. Let us try to understand RTK property. So let P2 Y2 T2 P1 Y1 T1, আমি যদি এটাকে ইন্টিগ্রেট করি ওভার ডি ওয়াই টু, তাহলে কি পাবো? প্রবাবিলিটি Y1 T1? নো, যেহেতু পি রিপ্রেজেন্ট দ্য প্রবাবিলিটি আর Y1 T1 হলো ইজ এ গিভেন দ্যাট এট টাইম Q1 it assumes, it has a certainty, it assumes the value y1, but I want to know what is the probability at time t2 it will assume value y2. Tale joto gulo sambhabona ache, it has to be normalized. Tar mane ami one, it must be equal to 1. So this is one property of conditional probability. Arekta holo ami jodi dekho p ei dui ta ke gun kori, তাহলে পি ওয়াই টু টি টু ওয়াই ওয়ান টি ওয়ান পি ওয়াই ওয়ান টি ওয়ান এটাকে যদি আমি ডি ওয়াই ওয়ান ইন্টিগ্রেট করি, তার মানে এই দুটোকে ইন্টিগ্রেট করতে আর এটাকে ইন্টিগ্রেট করবো, তাহলে ডি ওয়াই ওয়ান টি ওয়াই টু টি টু ওয়াই ওয়ান টি ওয়ান তাহলে ডান পক্ষ সমান কত?
যেহেতু আই এম ইন্টিগ্রেটিং আউট ওয়াই ওয়ান অ্যাক্রস দ্য হোল র্যাঞ্জ তাহলে ইট ক্যান নট বি ফাংশন অফ ওয়াই ওয়ান এম এনি মোর সো ইট ইজ অ্যাকচুয়ালি পি ওয়াই টু পি টু তো কন্ডিশনাল প্রবাবিলিটিকে যদি পি ওয়াই ওয়ান টি ওয়ান দ্বারা গুণ করে আমি যদি ওভার ওয়াই ওয়ান কে ইনভিট করি তাহলে আমি এটা পাই This is one property you must remember because we shall be using it over and over again. So I am just using the thing that we shall be using, showing the thing that is, we shall be using in very soon. Is that clear, Shabar Kapse? Yes, no, yes, sir. Sir, I have a question. Sir, why are one er upor integrate korle sir amar t1 er to ekhane kono role nei mane amar t ta ekhane kibhabe kaaj hocche eta bujhte parchi na sir now mainly to it is a probability over yes, sir yeah over I mean integrate to over y1 for a fixed t1 the t1 ta actually ei khetre jeta ami for a fixed t1 t1 ta fixed acha acha sir sei jonno bujhte perechi tar mane sir eta ami ye korte parbo o je je gulo amader deya ache mane right y1 t1 jehetu deya ache ejon otar upore ami integrate korte parchi right na free variable er upore ami parbo na আমি আরেকটা কনসেপ্ট আজকে তোমাদের কাছে ক্লিয়ার করে আমি আই উইল এন্ড মাই ক্লাস টুডে এটাকে বলা হয় দিস ইজ মাইটি ইম্পর্টেন্ট ইটস কল ওয়ান অফ দ্য সিম্পলেস্ট অফ দ্য স্টোকাস্টিক প্রসেস দ্যাট উই শ্যাল বি অনলি উই উইল বি ফোকাসিং অন দ্যাট প্রসেস ইটস কল মার্কোভ প্রসেস তাহলে মার্কোভ মার্কোভ প্রসেস কাকে বলে ওকে মনে করো আমি আগে একটা ইকুয়েশন ওয়ান ইকুয়েশন দিয়ে তোমাদেরকে বলে দিই মনে করো তোমার একটা কন্ডিশনাল প্রবাবিলিটি যদি এরকম হয় পি ওয়াই এন পি এন গিভেন দ্যাট ইট ওয়াই হ্যাজ এ ভ্যালু ওয়াই এন মাইনাস ওয়ান পি এন মাইনাস ওয়ান ওয়াই এন মাইনাস টু p n minus 2 এরকম ভাবে up to y1 p1 এটার সমান যদি আমি লিখতে পারি p y n t n given that y n minus 1 p n minus 1 তাহলে করেসপন্ডিং সিস্টেমকে বলা হয় মার্কোভ প্রসেস তাহলে কি দাঁড়ালো এ প্রসেস ইজ মার্কোভিয়ান ইজ দ্য টাইম ডেভেলপমেন্ট বিটুইন টি এন্ড টি প্লাস ডেল্টা টি মানে টি সময় এবং টি থেকে আরেকটি ইনফিনিটেসিমালি লার্জ সময়ের মধ্যে সিস্টেমটা তার টাইম ডেভেলপমেন্টটা ডিপেন্ড অনলি the state of the system at time t and independent of the state prior to time t t er age ki ghotche totally it is independent so tomar system ta orthat tomar system ta at time t n you are interested to know what is the value of y n given that eto eto onek gulo ache kintu এর আগের গুলোর উপরে ডিপেন্ড করে না এখানে কি হবে ডিপেন্ড অনলি আই ইমিডিয়েট পাস্ট নট প্রায়র টু দ্যাট আদার টাইম অর্থাৎ এ প্রসেস ইজ কল মার্কোভিয়ান ইফ দ্যাট টাইম ডেভেলপমেন্ট অফ দ্য সিস্টেম বিটুইন টি এন্ড টি প্লাস ডেল্টা টি ডিপেন্ড অনলি অন টাইম টি তার মানে কি এইটার
immediate past হলো time t, past হলো time t, but that it depends only on time t, not এর আগের সময়ের উপরে depend করে না, যদি না করে resulting system is called Markovian. এখন বলো আমাকে বুঝতে পারছো কি? জি স্যার। একদম clear? Clear, sir. My God. Sir, প্রথমে আমরা এই joint probability আর conditional probability একসাথে লিখতে পারি। Hello? প্রথম লাইনে আমরা জয়েন্ট প্রোবাবিলিটি আর কন্ডিশনাল প্রোবাবিলিটি যে একসাথে লিখলাম OINTN তারপরে কন্ডিশনাল প্রোবাবিলিটি দিয়ে yn minus 1 pn minus 1 yn minus 2 pn minus 2 হবে করে মানে পরে এটা তো স্যার জয়েন্ট প্রোবাবিলিটি হিসেবে লিখলাম মানে কথা হলো যে মানে কি রকম আছে pn is greater than tn minus 1 is greater than tn minus 2 এরকম is greater than up to t1 is greater than t2 is greater than t1 তার মানে T1 হলো সবচেয়ে আগে প্রথম আর T1 হলো লাস্ট হলো লাস্ট ইভেন্টে কি ঘটবে ডিপেন্ডস অনলি অন ইমিডিয়েট পাস্ট নট অন দ্য এর আগে কি ঘটছে ইট ইজ টোটালি ইন্ডিপেন্ডেন্ট অফ দ্যাট বুঝতে পারছো এইটাই তো তোমার প্রশ্ন ছিল বুঝতে পারছো কিনা এখন গুড তাহলে বুঝতেই পারছো ইটস এন ইনঅরমাস সিম্পলিফিকেশন অর্থাৎ তুমি এই মুহূর্তে মনে করো তুমি এখানে আছো এর পরে কোথায় যাবা ডিপেন্ড হোয়ার ইউ আর নাও এর আগে তুমি কোথায় ছিলা এর আগে কোন চানে তুমি কোথায় ছিলা এই তোমার এই পাস্ট হিস্টোরি তোমাকে জিজ্ঞেস করা হবে না তোমার কোনো প্রয়োজন নাই তোমার এটা মনে করো এক টাইম টি আর এরপরে t plus delta t time পরে মানে immediate পরে তুমি কোথায় যাবা immediate পরে তুমি কোথায় যাবা depend on where it where you are at time t not prior to time t তার উপরে তোমার t plus delta t time t plus delta t time এ তোমার অবস্থানটা কোথায় হবে it only depend on time t not before prior to time t tier আগে তুমি কোথায় ছিলা এই কথা তোমাকে কেউ জিজ্ঞেস করবে না যদি বা প্রয়োজন নাই জানার এই যে তোমার জানার কোনো প্রয়োজন নাই তোমার সম্পূর্ণ ইতিহাস তোমার শুধু জানার দরকার ইমিডিয়েট পাস্ট সেই প্রসেসকে বলা হয় মার্কোভ প্রসেস তাহলে মার্কোভ প্রসেস হলো স্টকাস্টিক প্রসেসের একটা সাবসেট এটা সিম্পলিফাইজ আওয়ার প্রবলেম এন্ড ইউ ক্যান সি হিউজ সিম্পলিফিকেশন স্যার এনি হিস্ট্রি ইন্ডিপেন্ডেন্ট প্রসেস কে মার্কোভ প্রসেস না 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 তোমার তো টোটালি হিস্ট্রি ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে না ইমিডিয়েট পাস্ট এর উপর ডিপেন্ড করতে হবে জি স্যার ইমিডিয়েট পাস্ট এর উপর ডিপেন্ড করে ইমিডিয়েট পাস্ট যদি না জানো তুমি ভবিষ্যৎ জানতে পারবে না আচ্ছা কথাটা বুঝতে পারছো সবাই জি স্যার তাহলে আজকে আমরা কি শিখলাম আমরা শিখলাম প্রথমে শিখলাম যে প্রথমে আমি একটা স্টেটমেন্ট দিচ্ছি যে নন ইকুইলিব্রিয়াম স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্সকে বুঝতে হলে তোমাকে স্টকাস্টিক প্রসেস বুঝতে হবে কারণ দেখা যায় স্টকাস্টিক প্রসেস ক্যান ক্যাপচার মেনি নন ইকুইলিব্রিয়াম ফেনোমেনা তাহলে স্টকাস্টিক প্রসেসটা কি
আমি যদি এটাকে ডাইসেক্ট করি তাহলে বলতে হবে স্টকাস্টিক প্রসেস বুঝতে হলে আমাকে আগে র্যান্ডম ভ্যারিয়েবল বুঝতে হবে। র্যান্ডম ভ্যারিয়েবলটা কি? র্যান্ডম ভ্যারিয়েবলটা হলো যে সাবজেক্ট ভ্যারিয়েবল দ্য ভ্যালু ইট ক্যান টেক, কি কি ভ্যালু হইতে পারে সেটা আমরা জানি, and at what frequency those values can assume সেটাও আমরা জানি, মানে what weight what probability ওই ভ্যালু গুলো হইতে পারে সেটাও আমরা জানি, তার মানে a set of states and corresponding probabilities are known, then ওই ভ্যারিয়েবলটাকে বলা হয় স্টকাস্টিক অথবা র্যান্ডম ভ্যারিয়েবল। Once a stochastic or random variable is known, we can define infinitely many, we can derive infinitely many other stochastic variables by some mapping. A mapping can always indicate some conceptual definition or processing procedure. That is, this definition and maddhome tomake obtain paite hobe other variable. Prottektai অর্থাৎ ওই ভ্যারিয়েবল গুলো যদি তোমার এক্স এর উপরে ডিপেন্ড করে তাহলে দ্যাট ইজ অলসো এ র্যান্ডম ভ্যারিয়েবল। এখন বলতেছি আমি ফর এ গিভেন সেট অফ র্যান্ডম ভ্যারিয়েবল যদি আমরা এমন হয় ওই ভ্যারিয়েবলটা সময়ের সাথে পরিবর্তিত হয়, অর্থাৎ তোমার স্যাম্পল সেটটা সেট অফ স্টেট ভ্যারিজ উইথ টাইম, ফর ইচ টাইম ইউ হ্যাভ এ স্টকাস্টিক ভ্যারিয়েবল সেই রেজাল্টিং সিস্টেমটাকে বলা হয় স্টকাস্টিক। সেরকম একটা স্টকাস্টিক প্রসেসে আমরা সবসময় জয়েন্ট প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন ডিফাইন করতে পারি, আমরা উই ক্যান ডিফাইন কন্ডিশনাল প্রবাবিলিটি ডিফাইন করতে পারি। সেই কন্ডিশনাল প্রবাবিলিটি থেকে আমরা হাউ টু ডিফাইন মার্কভ প্রসেস সেটাকে আমরা আজকে ডিফাইন করলাম। আমি আশা করি আজকের ক্লাসটা সবাই ক্লিয়ারলি বুঝতে পারছো, আমি আর বেশি আগাতে গিয়া কমপ্লিকেট করতে চাই না, যেটুকু হয়েছে এটাকে ভালো করে বোঝার চেষ্টা করবা তাহলেই হবে, সো দ্যাট উই ক্যান আন্ডারস্ট্যান্ড বেটার। স্যার বলো। স্যার আমাদের দুটো কথা ছিল, বলো।